মালা চন্দনের দিন ঠিক করো রায়ের মা, মালা চন্দনের দিন ঠিক করো। সুবলের মালা আমি নিজে গাঁথবো। শিগগির এসো গো সুবল সাঙ্গাতি। পাঁচালি এসো না। নবগ্রামের কাউকে মেলাতে আসতে দেখেছো? না বাচ্চা। হ্যাঁ, নবগ্রামে বৈরাগী পাড়ার পুতুলের দোকান এবার কোথায় বসেছে? ওই এবার তো তাদের কাউকে দেখতে পাচ্ছি না। নাও না আমাদের পুতুল, বৈরাগী পাড়াচ্ছি অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, নাও না, নাও না একটা পুতুল। দেখি ভাই ওই যুগল মূর্তিটা। এই নাও, দাম 6 আনা। আচ্ছা, সেখানকার কোনো লোকজন আসেনি? তা বলতে পারবো না। মিথ্যে কথা, মিথ্যে কথা, ওদের সব মিথ্যে কথা। ওরা কেউ আমাকে চায় না, আমি শুধু ওদের জন্য ভেবে মরি। কারা? কাদের জন্য? বলা হলো রাসে দোলে ঝুলনে 3 বার করে যাব। আচ্ছা তুমি বলো, রাস গেল কেউ এসেছে? দোলেও তুমি কাউকে দেখেছো? আবার একটু ঝুলনও যেতে বসলো। কি হলো? কি হলো গো রাই কমলিনী? বিমলিনী কেন হলে? আমার বেলা যে যায় সখা, তাই ভাবছি শ্যামের সঙ্গে মিলন আর আমার কিছু হলো না। রাই কমলিনী, আমি কি তোমার স্বামী হতে পারি না? ছি, সুবল সখার কি এই কাজ? তোমার মনে পাপ? ঠিকই চললে কোথায়? যে যায় সে আমার মাথা খায়, আমার মাথা খায়। সত্যি তুমি আমার সুবল সখা। এ নাও, খাও। মা, মা, সুবল সখা তোমার জন্য কি এনেছে দেখো। মালা গাঁথি সুবল সখা। কি হলো, কথা করছো না যে? ও কথা আমায় বলবেন না, মানুষ ওর মন উঠবে না। চণ্ডীদাস বলে ভেবো না ওহে শ্যাম গুণমণি, তুমি সে তাহার সর্বস্ব ধন, তোমারই আছে সে ধনী সখা, তোমারই আছে সে ধনী। শিগগির একবার এসো না, মা যেন কেমন করছে। কি হয়েছে, কি হয়েছে রায়ের মা? আমি কিন্তু ওপারে ডাক শুনতে পাচ্ছি মহন্ত। আমার কি মনে হচ্ছে জানো, তোমাদের ছেড়ে আমি যেন অনেক দূরে চলে যাচ্ছি। তোমরা কথা বলছো, আমি তা শুনতে পাচ্ছি অনেক দূর থেকে। মরণে আমার দুঃখ নেই মহন্ত। ঘোড়া চাঁদের চরণে, মা গঙ্গার কোলে, এ আমার সুখের মরণ। শুধু ভাবনা কমলের কি হবে। তুমি কিচ্ছু ভেবো না রায়ের মা, কিচ্ছু ভেবো না। কমলের ভার আমি নিলাম। সে আমি জানি মহন্ত। কমলি কোথায়? কি মা? ছি, কাঁদিস নে। মা কি কারো চিরদিন থাকে রে? যাবার সময় তুই আমার নিশ্চিন্ত কর মা। বলো মা। যে লতা গাছে জড়ায় না, সে চিরদিন ধুলোয় গড়াগড়ি খায়, জানোয়ারে মুড়ে খায়। বড্ড কষ্ট হচ্ছে মা। ওরে, কলঙ্কের বিষে শ্রীরাধার সোনার অঙ্গ পড়ে গিয়েছিল। না, তুই তা সইতে পারবি না। যাবার সময় আমায় তুই কথা দে। দেবতার পায়ে ছেড়ে যেতেও কি মন সরছে না মা? না মা, তুই আমায় নিশ্চিন্ত কর, বল কথা দে। বিয়ে করব মা। করবি? কিন্তু বাপ মায়ের ছেলে কেড়ে নিসনি যেন। না মা। আমায় নিশ্চিন্ত করলি মা, নিশ্চিন্ত করলি। এসো এসো, সুবল এসো। রায়ের মা, সুবল এসেছে। কামিনী,
তালে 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 ঘুম পাড়ানিয়া গানের মতো বিস্মরণীর গান গেয়ে চলেছেন মা বসুমতী। মানুষের শোকের স্মৃতি, হারানোর বিলাপ জুড়িয়ে দেন, ফুলিয়ে দেন। মানুষ আজ কাঁদে, কাল চোখের জল মুছে, দুদিন পরে আবার হাসে। সন্ধ্যায় ফুল ঝরে, সকালে আবার ফোটে। কমলিনী মাকে হারালো, কাঁদলো, তারপর দিনে দিনে সে শোক ভুলল, মুখে তার শীর্ণ হাসি দেখা দিল। কেন গো, কি অপরাধ করলাম আবার? তোমাকে তো ভালো মানুষ বলেই জানতুম, কিন্তু শেষে তুমি রক্ষক হয়ে তুমি ভক্ষক হলে। কি আবার ভক্ষণ করলাম গো? ঘরে ভক্ষণের কিছু নেই বলেই না তোমাদের ধরে আসা। বলি কামিনী বষ্টমী তো মরেছে 1 বছর হলো, কালা ওষুধ বলা তার খাটে না বাবু। বলি কমলির বিয়েটা দাও না, নিজে সমস্ত মেয়েটাকে নিয়ে ভোগ করবে। ছি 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 ছি, এই কথা তুমি বললে কি করে গো মেয়ে? মানে সারা নবদ্বীপ শুদ্ধ লোক বলছে, আর আমি বলিনি দোষ হলো। না না মেয়ে, তুমি তুমি ঠিক কথাই বলেছ। না, ও মেয়েটা নিজেও মরবে আর আমাকেও মারবে। রায়কমল, একটা কথা বলছিলাম। বলো। বলছিলাম কি কি বলছিলে? তাহলে বলো না গো, ভগবাবাজির গলায় কাঁটা আটকালো নাকি? না, তা নয়। তা তবে কথা বেরোচ্ছে না কেন? তোমার মালা চন্দনের কথা। ধরো আমি কি তুমি? আমি এই আখড়ায় একা থাকি, লোকে তাই তোমাকে নিয়ে মন্দ বলে। সত্যি তাহলে রায়কমল বকবাবাজির গলায় কাঁটা হয়ে আটকেছে, তা ঝেড়ে ফেলো। পারবে না? আচ্ছা, অন্তত এবেলাটা সবুর করো মহান্ত। আমায় ভুল বুঝো না কমল, আমি তোমার মঙ্গলের জন্যই বলছি। ভেবে দেখো, মনে পড়ে মার কাছে কি শপথ করেছিলে? মহান্ত, মালার জন্য যে ফুল চাই। কমল, আজই আমার মালা চন্দন হবে। ফুল চাই, আয়োজন চাই। বেশ বেশ, আমি তবে সুবল শাখাকে ডেকে নিয়ে আসি। এখন থাক, আগে ফুল নিয়ে এসো। হ্যাঁ, সেই ভালো, সেই ভালো। কমল ফুলিয়ে এনেছি তোমার জন্য। এই না ধর, একটু খুঁত হলো রায়কমল। নীলাম্বরী পড়লেই তোমাকে মানাতো পারে। নীল কি কালো বিয়ের সময় পড়তে নেই? আর তাছাড়া মা শাল করে যা রেখে গেছে তাই তো পরবো না। তুমি কাপড়টা ছেড়ে ফেলো। বকশিস যে মজুরির চেয়ে বেশি হলো তো রায়কমল। এইবার সুবল শাখাকে ডেকে আনি। আগে মালা দুগাছা গেতে ফেলে এসো। তুমি এক গাছে রাখো, আমি এক গাছে রাখি। সেই ভালো, সেই ভালো রায়কমল। সুবল এলেই পরিয়ে দেবে, সে দেখে একবারে অবাক হয়ে যাবে। যেমন মুখ চোরা সখা, তার তেমনি সাজা হবে।
মতলব বার করেছে রায়কমল, খুব মতলব বার করেছে। যেমন সুবল শাখা তেমনি তার ওষুধের ব্যবস্থা করেছে। সখা আমার বারবার আসা যাওয়া করছেন, অথচ মালার কথা কি নেই। দেখি এবার মালার চাপে মুখ ফোটে কিনা। আর দেরি কত, আমার তো হয়ে এলো। ধৈর্য রায়, ধৈর্য।